সুনীল ভাই, কি খবর? এই তো ভাই আছি, বল আপনি কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি দিকে একটা ফ্যানের বাজার নিয়ে আসলেন? ভাই আজকে 2023 এর মধ্যে ফ্যানের বাজারে নিয়ে আসলাম, তাও কি আবার 4 পাকার প্রত্যেকটা ব্ল্যাক, গোল্ডেন, চিতা, তাও কি আবার সব একসাথে। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে এই হ্যান্ডের চ্যানেল। যারা আমাদের সময় সেখানে হতে চান তারা আমাদের সময় সেখানে হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে 2022 and 23 মানে মিলানো আইটেম যেটাকে বলে গোল্ডেন, ব্ল্যাক, অফ হোয়াইট, তিনটা কালারই ফ্যান নিয়ে আসলাম। তো আমি এর মধ্যে আবার এগুলো, এটা হচ্ছে 2023-এর প্রোডাক্ট, এটা হচ্ছে 2022-এর প্রোডাক্ট। স্টপ মডেল আর হচ্ছে স্টপ প্লাস মডেল। আর এটার মধ্যে হচ্ছে আপনার যেটা মডেলগুলো হচ্ছে ক্রোমার মধ্যে 4 পাকার মধ্যে তিনটা কালারই। এটা হচ্ছে 2022-এর, এটা হচ্ছে 2023-এর, এটা হচ্ছে 2023-এর। 2023-এর মধ্যে কিন্তু দুইটা কালার আসলো, একটা ব্ল্যাক কালার, একটা ফুল গোল্ডেন কালার। তো বাজারে কিন্তু অনেক সময় আপনার সবাই অফ হোয়াইটটাই ইউজ করছে, বাট এখন কিন্তু দুইটা কালার আছে, ক্রোমা গোল্ডেন আর হচ্ছে ব্ল্যাক গোল্ডেন। তারপরে এটা হচ্ছে একটু বডির মধ্যে, সবার তো অনেক সময় বাজেট হয় না, দিলাম সেখানে সবার বাজেটের মধ্যে। আর এটা হচ্ছে সুপার রিগেল। আমি এটা বলে দিই, একটা জিনিস আপনাকে দেখাই, আমি বক্সটা আপনাকে দেখাই দিচ্ছি। এই যেটা, এটা হচ্ছে 2023-এর প্রোডাক্ট, এটা হচ্ছে সুপার রিগেল। এটা মডেল হচ্ছে 2023-এর প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ব্যারিং, এটাও কিন্তু ডাবল ব্যারিং, ওইটাও ডাবল ব্যারিং, প্রত্যেকটা ডাবল ব্যারিংয়ের মডেল নিয়ে আসলাম। তারপর এটা হচ্ছে সুপার রিগেল, এটা হচ্ছে ইম্পিরিয়াল, এটা 2022-এর প্রোডাক্ট, এটা হচ্ছে ইম্পিরিয়াল, এটা হচ্ছে রিগেল প্লাস, এটা হচ্ছে 2023-এর প্রোডাক্ট। তো প্রত্যেকটা পাখেই কিন্তু আপনার ফুললি অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে আপনার জং ধরবে না, মোচা পড়বে না। আর এদিকে প্রত্যেকটা ফ্যানই কিন্তু ডাবল ব্যারিংয়ের মোটর, আর 100% কপার উইড গ্যারান্টি, যেটাকে বলে 100% কপার উইড গ্যারান্টি। তো গোল্ডেনের মধ্যে কিন্তু সুপার রিগেল এটা 2023-এর, ইম্পিরিয়াল 2022-এর, তারপর সুপার রিগেল হচ্ছে 2023-এর, ক্রোমা অফ হোয়াইট হচ্ছে 2022-এর, ক্রোমা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন 2023-এর, স্টম প্লাস অ্যান্ড 2023-এর, স্টম শুধু 2022-এর। তো ফুল পাখা আপনার অ্যালুমিনিয়াম পাখা পাবেন। দেখেন আমি একটা জিনিস দেখে দিই, প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা, যেমন অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট পাখা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক পাখা, গোল্ডেনের সাথে গোল্ডেন পাখা। তো প্রত্যেকটা পাখাই কিন্তু আপনার সেট মিলানো থাকবে। আরেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা পাখা অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে আপনার জং ধরবে না, মোর্চা পড়বে। দেখেন পাখাটা একটু দেখেন ভিউয়ার্স, কত মোটা দেখেন। আর ডিজাইনটা কিন্তু একটা জিনিস আমি বলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। অনেক সময় কিন্তু আগের কোনো ফ্যানের মধ্যে দেখতাম যে ডিজাইন পড়ে যেত। তো এই জিনিসটা আগে আমাদের কিন্তু অনেক কমপ্লেন ছিল যে সুনীল ভাই ফ্যান তো দেন, কিন্তু আপনার যেমন ডিজাইন দেখে আর খুলে যায়। তো আজকে আমি এই জিনিসগুলোর এই কষ্টগুলো আপনাদের দূর করার জন্য আমি ফ্যান নিয়ে আসলাম, তাও কি স্ক্রু সিস্টেম ডিজাইন। এই যে দেখেন আমি স্ক্রুগুলো আপনার লাগিয়ে দিচ্ছি, যে এইভাবে স্ক্রুগুলো আপনি লাগাইতে পারবেন, মানে শর্টকাট আপনি নিজেই ইউজ করতে পারবেন। এই যে দেখাচ্ছি আমি আপনাকে, এই যে দেখেন, যে ফ্যান যতদিন থাকবে ডিজাইন ততদিন থাকবে, ডিজাইন ততদিন থাকবে, ফ্যান ততদিন থাকবে। এখন কিন্তু ঝুলানোর সিস্টেম ছিল, এখন কিন্তু টেনও আপনার বের করতে পারবেন না, মানে স্ক্রুটা এমন সিস্টেম লাগানো যেটা আপনার দেখাই আমি আপনাকে। এই যে দেখেন ফুললি আপনার এবার টানেন জারেন যেদিকে করেন কোনো দিন খুলবে না। তো ফ্যানটা যতদিন থাকবে, ডিজাইনটা ততদিন, ডিজাইন ততদিন, পাখা ততদিন, কারণ ফুললি পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা। আর প্রত্যেকটা ফ্যানে কিন্তু চাক্কু পাখা, এই যে অফ হোয়াইট বলেন, তারপর ব্ল্যাক বলেন, স্টম প্লাস বলেন, প্রত্যেকটা পাখা চাক্কু পাখা। তো ব্ল্যাকের সাথে ব্ল্যাক, গোল্ডেনের সাথে গোল্ডেন, অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট পাখা, ফুল পাখা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা। আর প্রত্যেকটা একটা জিনিস হচ্ছে 100% কপার উইড গ্যারান্টি, যেটাকে বলে আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, 365 RPM-এর সিলিং ফ্যান, আবার মাত্র 95 ওয়াট। 95 ওয়াটের মধ্যে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন একটা জিনিস আমি দেখাচ্ছি, প্রত্যেকটা ফ্যান হচ্ছে 365 RPM। এই যে 365 RPM হাই স্পিড যেটাকে বলে। আর এয়ার ডেলিভারি মাত্র 325, আর মাত্র ওয়াট খাবে মাত্র কত ওয়াট দেখেন ভিউয়ার্স, 95 ওয়াট। মানে প্রত্যেকটা একটা জিনিস দেখতে হবে, মানে বিদ্যুৎ বিলও কম আসবে, তারপর বাতাসও ভালো দিবে, সব দিকে ভালো দিবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আর এটার প্রত্যেকটা প্যাকেটের সাথে যেমন 100% কপার উইড গ্যারান্টি, 100% কপার বডিতে অবশ্যই লেখা দেখে নেবেন। তো একটা জিনিস কিন্তু সবাই সাথে আমি কত ওয়াট, তারপরে কত ভোল্ট, তারপরে কত RPM, সেটা কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি। তারপরে একটা জিনিস সবচেয়ে বড় আরেকটা জিনিস খেয়াল করবে, যে বডিতে যেমন 100% কপার ওয়েট গ্যারান্টি আছে বক্সে, তেমন প্রত্যেকটা বডিতেই কিন্তু আপনার 100% কপার ওয়েট গ্যারান্টি আছে। সেটা অবশ্যই দেখে নেবেন, যদি অরিজিনাল নেন সেটা যাচাই বাছাই করুন। তারপরে আরেকটা যে অরিজিনাল কীভাবে চিনবেন,
আমি অরিজিনাল কীভাবে চিনবেন সেটা আপনার দেখা দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, আমি যে 2023-এর মধ্যে ব্ল্যাকটা বলছি 2023 কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই করে নেবেন। এই যে দেখেন, এই যে 2023 মেড ইন পাকি, এই যে খোদাই করা, কিন্তু এগুলো কিন্তু স্টিকার না, প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করা, মেড ইন পাকিস্তান খোদাই করা, তারপর যে পিওর 100% পিওর কভার খোদাই করা, প্রত্যেকটা জায়গার মধ্যে প্রত্যেকটা জায়গায় খোদাই করা থাকবে। তারপর একটা জিনিস আপনি যাচাই বাছাই করবেন যে বডিতে যেমন 100% কপার ওয়েট গ্যারান্টি আছে, তেমন বডিতে থাকবে, প্যাকেটে যখন আছে 100%। এই জিনিসগুলো আপনারা মিলিয়ে নেবেন। আর প্রত্যেকটা কিন্তু একটা জিনিস আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু ডাবল বেয়ারিংয়ের মোটর। তো আজকে কিন্তু আমি ডাবল বেয়ারিংয়ের মোটর নিয়ে আসলাম। দেখেন 100% কপার মোটর অ্যান্ড ডাবল বেয়ারিংয়ের মোটর, মেড ইন পাকিস্তান, পাক পাঞ্জাব সুপার। আজকে পাক পাঞ্জাব সুপারের 3টা ডিজাইন, 3টা কালার, সব কালার বাজার নিয়ে আসলাম প্রত্যেকটা ফ্যান। আর এটা প্রত্যেকটা, এটার সাথে কী পাবেন আমি আপনাদের বলি। এটার সাথে অরিজিনাল রেগুলেটর পাবেন পাক পাঞ্জাবের। দেখেন বিকজ অরিজিনাল রেগুলেটর, প্রত্যেকটার সাথে কিন্তু আপনি রেগুলেটর পাবেন। আর রেগুলেটর সবটি কিন্তু ডাবল বেয়ারিংয়ের মোটর। আমি একটা বারবার বলি যে আপনি ডাবল বেয়ারিংয়ে হলে প্রত্যেকটার সাথে অরিজিনাল রেগুলেটর পাবেন। তো এটার মধ্যে ডিজাইন কিন্তু আপনার 4টা ডিজাইন, 4টা পাকা। তো 4টা পাকার মধ্যে কিন্তু 4টা ডিজাইন থাকবে। দেখেন 1টা 2টা 3টা, আর এদিকে আমি একটা লাগিয়ে রাখছি 4টা। তো অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট। আর উর্ফের যে ক্যানাপিটা, এটা হচ্ছে উর্ফের ক্যানাপিটা পাবেন আপনারা। এই যে উর্ফের ক্যানাপিটা, এটাতে থাকবে, যেমন আপনার এগুলোতে থাকবে হচ্ছে স্টোন প্লাসে থাকবে ক্যানাপি একটা, এগুলোতে একটা, এগুলোতে ক্যানাপি থাকবে 2টা, একটা নিচে একটা উপরে। তো নিচেটা যেমন আমি লাগিয়ে দেখাই দিলাম। এই যে দেখেন একটা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে একটা ক্যানাপি, আর উপরে দেখবে একটা ক্যানাপি। কিন্তু প্রত্যেকটা জিনিসই দেখবেন আপনি যে সুনীল ভাই কী বলছে বা কী বলে নাই, এই যে জিনিসগুলো দেখবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমি একটা জিনিস দেখছি, প্রত্যেকটা পাকা দেখেন খোদাই করা, প্রত্যেকটা যেগুলো সবগুলো খোদাই করে দেখবেন। আমি একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো আমার থেকে নেন আর যার থেকে নেন, একটা জিনিস যাচাই করবেন যে প্রত্যেকটা খোদাই করা আছে কিনা, 2022 খোদাই করা আছে কিনা, 2023 খোদাই করা আছে কিনা, সেইগুলো যাচাই বাছাই করে তারা নেবেন। তো প্রত্যেকটা ফ্যানের মধ্যে আপনি এবার বলা যায় এটা ওয়ারেন্টিটা কত, যে সুনীল ভাই সব দিকে বলেন, ডাবল বেয়ারিং বললেন, 100% কপার উইথ গ্যারান্টি বললেন, কিন্তু এটা ওয়ারেন্টিটা কত বছর? এটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং দেবে, যে কোনো কোম্পানি। এই যে দেখেন, এই যে ওয়ারেন্টি কার্ড, অবশ্যই আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। আর অনেকে বলে দেয় যে সুনীল ভাই আপনারা তো খালি মেমোতে লেখা দেয় বা না, যেটা মেমোতে লিখে দেবে আপনারা ওই জিনিসগুলোতে আপনারা ইউজ করবেন না। সেক্ষেত্রে আমার থেকে নেন, যার থেকে নেন, অবশ্যই প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি। যদি আপনি 5টা ফ্যান নেন, 5টা ওয়ারেন্টি কার্ড পাবেন, একটা নিলে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। সেই ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন, আর অবশ্যই রেগুলেটরটা বুঝে নেবেন। তো এটার সাথে 4টা পাকা পেয়ে যাবেন, 4টা ডিজাইন পেয়ে যাবেন। তা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক যে গোল্ডেন। তারপর একটা জিনিস দেখেন, আমি ক্রোমার যে গোল্ডেনটা একটু দেখেন, ক্রোমার যে গোল্ডেনটা দেখেন কত সুন্দর একটা দেখেন। এই যে দেখেন, এই যে গোল্ডেন যে ক্লাসগুলা, মানে এতটা সুন্দর এগুলা, প্রত্যেকটা রাজকীয় সিলিং ফ্যান, এই প্রত্যেকটা রাজকীয় সিলিং ফ্যান। আর আমরা এটা ওয়ারেন্টি তো বলেই দিলাম, 20 বছর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং করে দেবো। তা প্রত্যেকটা মডেলও বলে দিলাম। এবার বলা যায় দামটা, কিন্তু সবসময় ওরিয়েন্ট ইলেকট্রিক সবসময় কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিল, প্রত্যেকটা স্বাধীনের দামটাও কিন্তু বলে দিয়েছিল। তো 2023-এর মধ্যে আমি নতুন করে, নতুন কালার, নতুন বছর, নতুন মাল, যেটাকে আমি দামগুলো আপনাকে বলে দেবো। তো এটা হচ্ছে রিগেল প্লাস, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে রিগেল প্লাস। ভিউজ দেখেন, এই যে গোল্ডেনের মধ্যে রিগেল প্লাস, এটার দাম পড়বে মাত্র 8,500 টাকা। 8,500 টাকা এটা পেয়ে যাবেন। তারপর ইম্পিরিয়াল, এটা পড়বে আপনার 8,800 টাকা। এটার মডেল নাম্বার পড়বে 8,800 টাকা। তারপরে সে সুপার রিগেল, এটার দাম পড়বে 8,800 টাকা, এটা পড়বে 8,800 টাকা। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ক্রোমা, এটা পড়বে 9,500 টাকা, এটা পড়বে 9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা। এই 3টা কালারই 9,500 টাকা, একদম 9,500 টাকা। তারপরে হচ্ছে এটা স্টম প্লাস, এটা 11,500 টাকা। আর এটা হচ্ছে স্টম মডেল, এটা হচ্ছে 10,500 টাকা। তো 5 পাকার মধ্যে কিন্তু 2টা দাম, 10,500 টাকা, 11,500 টাকা, 9,500 টাকা। তারপর হচ্ছে 8,800 টাকা, 8,800 টাকা, 8,500 টাকা। তো এগুলো কিন্তু সবসময় আমি একটা জিনিস আবার বলে দিই, অনেক সময় কিন্তু দাম কিছু সময় কিন্তু দাম বেড়ে যায়। তো হয়তো বাড়লে 200-300 টাকা বা 500 টাকা বাড়ে, কারণ এখন বর্তমানে আমাদের দেশে যে পরিস্থিতি দেখেন, প্রত্যেকটা ইম্পোর্টেরই কিন্তু আমাদের মাল পাচ্ছি না, মাল ইম্পোর্ট পাচ্ছি না। তো এই জন্য 200-300 টাকা বাড়তে পারে। তো এই রেটটা থাকবে 7 দিনের জন্য, যে 7 দিনের জন্য আমি এটা অফার দিলাম, সেই অফারের রেটটা এটা থাকবে। যদি পরবর্তীতে রেট বাড়ে, সেক্ষেত্রে রেটটা একটু বাড়াই দিতে হবে।
আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় সেখানে হতে চান তারা আমাদের সময় সেখানে হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। গুগল ম্যাপের নাম্বার দেওয়া আছে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, প্রত্যেকটা যারা সবচেয়ে বড় কথা যে যারা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সেই সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে সুনীল ভাই আছে কি না, ওয়ারেন্টি কার্ড দিবে কি না, তারপর যদি 2023, 2022 এগুলো খোদাই করে আছে কি না। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের 64টা জেলায় আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা সব হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।